হ্যালো, নমস্কার, স্বাগত আমার পুতুলস কিচেনে। তোমরা সবাই কেমন আছো? চলো, আজকে আমি অনেক দিন বাদে তোমাদের জন্য একটা চিকেন ফ্রাই এর রেসিপি নিয়ে এলাম। আমি খুব সহজভাবেই সব রান্নাগুলো করি। তোমরা একটু ফলো করো, আমার পুতুলস কিচেন চ্যানেলে গিয়ে দেখবে, তোমাদের ভালো লাগবে। যারা মানে নতুন নতুন রান্না করছো, তারা যদি এইভাবে করো, সহজে তাড়াতাড়ি হয়ে যাবে। এই জন্য আমি আজকে নিয়ে নিয়েছি চিকেন। আমার এখানে চিকেনগুলোকে আমি ব্রেস্ট যেগুলো হয় সেগুলোকে আমি 200-র মতন আছে, সেগুলো আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। বাকি যেগুলো হাড় টাড় থাকে সেগুলো তো বাদ দিতেই হয়, কিন্তু আমি 200 নিয়েছি। আর নিয়েছি আমি একটা ডিম, আর ওখানে আছে 2 টেবিল স্পুন ময়দা, আর আছে আমার কর্নফ্লাওয়ারটা আমি 3 টিস্পুন দেবো, তাহলে ভালো ক্রিস্পি হবে। যখন আমি ভাজবো তখন আমার ভাজার সময় দেখবে ভালো ক্রিস্পি হচ্ছে। আর নুন আর গোলমরিচ তো আছেই পরিমাণ মতো। আর এইখানে আমি আগে থেকে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। একটু আদা রসুনের পেস্ট দিয়েছিলাম 2 টিস্পুন, আর গোলমরিচ আর নুন পরিমাণ মতো দিয়ে আমি ওটাকে 1 ঘন্টা আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, ফ্রিজেই রেখে দিয়েছিলাম। এবার আমি এগুলোকে আমি ব্যাটার বানিয়ে নেব। তার জন্য তো আমি বলেই দিলাম কি কি লাগছে, আর আমি ব্যাটারটা বানিয়ে নিই। দেখো, আমি ব্যাটারটা আমার এই রকম করেছি, করে মানে যাতে তোমরা যখন করবে তোমরা পরিমাণটা বুঝে নেবে। আমি করতে করতে দেখলাম যে আর একটা ডিম দিতে দরকার হবে, তখন আমি আর একটা ডিম দিয়ে দিয়েছিলাম। এবার আমি এই যে আমার চিকেন পিসগুলো আছে, এটাকে আর একবার আমি সমস্ত মশলার মধ্যে মিশিয়ে নিয়ে এইখানে ডুবিয়ে প্রথমে একটা দিয়ে দেখো, ওইটাকে আমি উল্টে দিয়েছি। এবার বাকিগুলো আমি দেবো। এইভাবে গ্যাসের ফ্লেমটাকে আমি স্লো করে রেখে দিয়েছি, তাহলে ফ্রাইটা ভালো হবে। সবগুলো এরকম করে আমি ভেজে নিয়ে আসছি। চিকেন ফ্রাই রেডি। এবার আমি এগুলোকে একটা একটা করে আমার প্লেটে তুলে নেব। আমার চ্যানেল পুতুলস কিচেন তোমরা দেখো, ফলো করো। কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাহলে আমি যখনই যা করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুদের সাথে শেয়ার করো। থ্যাংক ইউ।